হ্যালো এভরিওয়ান, আবার একটি আপনাদের কাছে নিয়ে আসলাম স্মার্ট ওয়াচ আনবক্সিং। তো প্লিজ ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। ডোন্ট ফরগেট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। বেশি দেরি না করে আনবক্সিং করে ফেলি। তো আনবক্সিং করার আগে তোমাদেরকে একটু ডিটেলে বলে দিই এর মধ্যে বিলটার মধ্যে কী কী রয়েছে। তো বিলটার মধ্যে অ্যাকচুয়ালি রয়েছে আমাদের ফ্লিপকার্টের বারকোড লাগানো আছে, ফ্লিপকার্টের ট্র্যাকিং নাম্বার দেওয়া আছে এর মধ্যে, আর আমার অ্যাড্রেস প্রুফটা এখানে দেওয়া আছে। তো অ্যাকচুয়ালি আমি এটাকে 5 তারিখে 3 তারিখে অর্ডার করেছিলাম। তো 5 তারিখের মধ্যে চলে আসছে, প্রায় 2 দিন সময় লাগছে আসতে। তো এটাকে আনবক্সিং করে এখন আমি তোমাদেরকে সব কিছু বলে দিচ্ছি এর ভিতরে কী কী রয়েছে। তো প্যাকিংটা অনেকটা হার্ড প্যাকিং করে দিয়েছে, কারণ কোনোভাবে যেন ড্যামেজ না হয়, এটা অ্যাকচুয়ালি করা দরকার, প্রোডাক্টটার কোনো সমস্যা হবে না। চলো দেখে নেওয়া যাক ভিতরে কী কী রয়েছে। হ্যাঁ, তো এখানে দেওয়া আছে টর্নেডো কলিংস। তো এর মধ্যে লেখা আছে ফায়ারবোল্ট টর্নেডো কলিংস ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ। তো সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছ, বারকোড তার মধ্যে দেওয়া আছে। চলো পিছনে দেখা যাক কী দেওয়া আছে। পিছনে ডিটেল অনেক কিছু লেখা আছে। তো পিছনে ডিটেলসভাবে লেখা আছে সব কিছু। তো তো প্রাইসটা এখানে লেখা আছে প্রায় 10,000 টাকা। অ্যাকচুয়ালি এটা আমি 10 দিন নিইনি, তো এখন ফ্লিপকার্টে অফার চলছে, আপনারা 4,000 টাকা পেয়ে যাচ্ছেন একটি মানে ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ। তো এখানে লেখা আছে 1.72 ফুল টাচ ডিসপ্লে, ব্লুটুথ কলিং, SPO2 মনিটরিং और 30 স্পোর্টস মোড। তো 320 ইন্টু 380 পিক্সেল রেজোলিউশন দেওয়া আছে। তো আপনাদের কোনোভাবেই সমস্যা হবে না আপনাদের ইউজ করতে। তো ইজিলি ইউজ করতে পারবেন। তো প্যাকেজিংটা খুব ভালো করেছে, ডিজাইনটা খুব সুন্দর। চলো দেখা যাক, এবার আমি এটাকে খুলবো এখন। তো এর মধ্যে এখন কি রয়েছে অ্যাকচুয়ালি আমি জানি না, তো এটা আমার ফার্স্ট ইউজ। তো এর মধ্যে লেখা আছে fireboltt.com। তো এখানে গিয়ে আপনি ওয়েবসাইটে ভিজিট করে আপনি অনেক কিছু মানে কী রয়েছে স্মার্ট ওয়াচ সব আপনি চেক করতে পারবেন। তো এটা স্পন্সরশিপ আমাদের বিরাট কোহলি। তো আমি এটাকে অ্যাকচুয়ালি গ্রিন কালার অর্ডার করেছিলাম। তো ওপরে ডিজাইনটা খুব ভালো লেখা আছে ফায়ারবোল্ট। তো এর সামনে লেখা আছে ফায়ারবোল্ট প্লিজ চার্জ দ্য ওয়াচ টু 100% বিফোর ফার্স্ট ইউজ। তো আপনি অ্যাকচুয়ালি এটাকে যখন ইউজ করবেন তখন 100% করে ইউজ করবেন, নইলে আপনার ব্যাটারি সমস্যা হতে পারে। তো অ্যাকচুয়ালি এটা সবারই করা দরকার। তো আপনাদেরকে আমি এটাই বারবার বলছি। চলো এর মধ্যে কী রয়েছে একটু বের করে দেখা যাক। তো ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু এটাকে আমি সাইডে রেখে দিই। তো দেখা যাক এর ভিতরে এবার কি আছে। এটাকে উঠিয়ে দেওয়া যাক। দেওয়ার পর সামনে একটি চার্জিং কেবল দেওয়া আছে এর মধ্যে ম্যাগনেট লাগানো আছে। তো আপনি ইজিভাবে আপনার স্মার্ট ওয়াচটিকে চার্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। নিচে লেখা আছে হচ্ছে ফায়ারবোল্ট স্মার্ট ওয়াচ ইউজার ম্যানুয়াল। তো অ্যাকচুয়ালি এটাকে বলা যায় ইউজার গাইড। তো এর মধ্যে আপনি এটা পড়ে আপনি ইউজ করতে পারবেন, এই স্মার্ট ওয়াচটাকে কীভাবে ইউজ করবেন সব কিছু এর মধ্যে পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। চলো এবার দেখা যাক এর মধ্যে ফ্যাসিলিটি কী দেওয়া আছে। তো এটাকে সিলটাকে অ্যাকচুয়ালি উঠিয়ে দেওয়া যায়। চলো বেশি দেরি না করে অন করে ফেলি। ডিসপ্লেটা খুব গ্লেস মারছে, একদম চোখে লাগছে, ডিজাইনটা খুব সুন্দর। আর পিছনে পাওয়ার বাটনটা খুব ভালো লাগছে দেখতে, আর পিছনে লেখা আছে ফায়ারবোল্ট। চলো আর বেশি দেরি না করে অন করে ফেলি। তো টাচটা অনেকটা ভালো কাজ করবে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে তো খুব ভালো লাগছে। তো এবার পাওয়ার বাটনটা চেপে ধরলাম, দেখি কতক্ষণ লাগে অন হতে। একটু টাইম লাগছে, কিন্তু ফায়ারবোল্ট লেখা চলে আসছে অন স্ক্রিনে। তো এত ফাস্ট, সামনেই খুলে দেখি ওপেনে বিরাট কোহলি ছবি দেওয়া আছে। অনেক কিছু দেওয়া, স্টেপ ফায়ারবোল্ট, এখানে মেনু দেওয়া আছে। মেনুর মধ্যে গিয়ে আপনি কোনটা কি ইউজ করবেন। ক্লকে ট্যাপ করে হোম বাটনে চলে যাব। এবারে এটাকে কন্ট্রোল করার জন্য এটার একটা অ্যাপস রয়েছে, যেটা আপনি অ্যান্ড্রয়েড বা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন, মানে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপসটার নাম হচ্ছে দ্য ফিট, DAFIT, দ্য ফিট। বা আপনি যদি লেখেন ফায়ারবোল্ট, যদি এভাবে লিখে সার্চ করেন তো সেটাও পেয়ে যাবেন। তো লেখার পর এখানে লেখা আছে দ্য ফিটে গিয়ে এখানে ইনস্টল করে নেবেন আপনারা সবাই। ইনস্টল করার পর তো এখানে অটোমেটিকলি করার পর ওপেন করে নিয়ে প্রোফাইল চলে আসবে। প্রোফাইলে গিয়ে এখানে আপনার ডিটেল দিয়ে দেবেন, ফুল ডিটেল দিয়ে দেবেন এর মধ্যে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো প্লিজ ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন সবাই।